সিজন চেঞ্জের সাথে সাথে বাচ্চাদের সর্দি কাশি জ্বর হওয়াটা কেমন যেন একটা সমানুপাতিক সম্পর্কের মতো। এই ওয়েদার চেঞ্জের সময় আমরা বড়রাই রেহাই পাই না, সেখানে বাচ্চাদের অসুস্থ হয়ে পড়াটা তো খুবই স্বাভাবিক, কারণ ওদের ইমিউনিটি পাওয়ারটা এই সময় অনেক কম থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু হোম রেমিডিসের কথা বলবো যেগুলো বাচ্চাদের সামান্য ঠান্ডা লাগা বা সর্দি কাশিতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তবে মনে রাখবেন, যদি বেশি ঠান্ডা লেগে যায় বাচ্চার, 3-4 দিন ধরে বাচ্চার জ্বর ঠান্ডা লাগা সর্দি এগুলো সারছে না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের ডক্টরের কাছে যেতে হবে, ডক্টরের পরামর্শ নিতে হবে এবং ডক্টরের প্রেসক্রাইব করা মেডিসিনই কিন্তু বাচ্চাকে দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনো রকম হোম রেমিডিস অ্যাপ্লাই করার চেষ্টা করবেন না। আজকের পুরো হোম রেমিডিসগুলো এমনই থাকবে যেগুলো আমি আমার নিজের বাচ্চার ক্ষেত্রে অ্যাপ্লাই করে অনেক উপকার পেয়েছি। আশা করি আপনারাও অনেক উপকার পাবেন, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পয়েন্টই কিন্তু শুনে নিন, কারণ 0 থেকে 2 বছর বয়স পর্যন্ত প্রত্যেক এজ গ্রুপের ক্ষেত্রেই আমি বলে দেব যে আপনাদের কি কি হোম রেমিডিস আপনারা অ্যাপ্লাই করবেন। আপনারা যারা আমার প্যারেন্টিং টিপসের ভিডিওর জন্য ওয়েট করে থাকেন, তাদের কাছে প্রথমেই আমি সরি চেয়ে নিচ্ছি, কারণ আমার অনেকটা দেরি হয়ে গেল এই নতুন ভিডিওটা আনতে। তবে আপনারা আমার চ্যানেলটাকে ফলো করতে থাকুন, আমি নিশ্চয়ই আপনাদের হেল্পফুল ভিডিওগুলো আস্তে আস্তে আপলোড করতে থাকবো। তো চলুন আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমেই আমি বলবো 0 থেকে 1 বছর বয়স পর্যন্ত বাচ্চার ক্ষেত্রে আপনারা কি কি হোম রেমিডিস অ্যাপ্লাই করবেন যদি বাচ্চার সর্দি কাশি হয়। বাচ্চার সর্দি লাগলে বাচ্চাকে প্রথমেই যেটা করতে হবে, 1 নম্বর পয়েন্ট হচ্ছে বাচ্চা ঘুমানোর সময় বাচ্চার মাথাটা উঁচু করে শোয়াতে হবে, মানে মাথার নিচে বাচ্চাকে বালিশ দিয়ে উঁচু করে আর একটা সাইড করে বাচ্চাকে কিন্তু শোয়াবেন। নেক্সট হচ্ছে বাচ্চাকে আপনারা বারবার মানে 2-3 বার করে দিনে নেসোক্লিয়ার ড্রপ দেবেন, 1 ড্রপ করে নাকে নেসোক্লিয়ার ড্রপ দেবেন, বা যে কোনো স্যালাইন ওয়াটারের ড্রপ কিন্তু বাচ্চাদেরকে দিতে পারেন। বাচ্চার নাকটা কিন্তু সবসময় যেন মানে ব্লক না হয়ে থাকে, নাকটা কিন্তু বাচ্চার ফাঁকা থাকতে হবে, এটা কিন্তু একটু খেয়াল রাখবেন। নেক্সট হচ্ছে আপনারা বাচ্চাকে ভেপার দিতে পারেন। যেহেতু 0 থেকে 1 বছরের বাচ্চাকে ডাইরেক্ট ভেপার দেওয়াটা একটু রিস্কি, কারণ বাচ্চাদের ওই ভেপারের তাপটা লেগে বাচ্চার গা জ্বলে যেতে পারে, বা বেশি গরম লাগলে হয়তো অনেক সময় আমরা মা বাবারা বুঝতে পারবো না। সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, সেটা না করে আপনারা বাথরুমে যে গিজারটা অন করে বাথরুমের জলটাকে গরম করে নেবেন, গরম করে বাথরুমে গিজারের কলটা খুলে দেবেন, গরম জলের কলটা খুলে দিলে দেখবেন বাথরুমটা পুরো ভাপ হয়ে যায়। সেই মতো অবস্থায় বাচ্চাকে নিয়ে বাথরুমে কিছুক্ষণ থাকুন, তাহলে দেখবেন বাচ্চা ওই ভাপটাতে কিন্তু বাচ্চার অনেকটা মানে নাকগুলো এগুলো পুরো ছেড়ে যাবে, তখন অনেকটা কিন্তু রিলিফ পাবে। এছাড়াও এখন বাজারে অনেক রকম ভেপারের জন্য বিভিন্ন রকম জিনিসপত্র কিনতে পাওয়া যায়, যেক্ষেত্রে হয়তো ডাইরেক্ট ভেপারটা বাচ্চার লাগে না, ঘরে ওটা আপনারা এক সাইডে ওটা অন করে রেখে ঘরটাকে একটুখানি ভেপারাইজ করে নিলেন, সেটাও কিন্তু বাচ্চাকে দিতে পারেন। এছাড়া লাস্ট অপশন হিসেবে আপনারা বাচ্চাকে নেবুলাইজারও দিতে পারেন। নর্মাল স্যালাইন ওয়াটার দিয়ে বাচ্চাকে দিনে 2 বার করে নেবুলাইজার দিতে পারেন। নেবুলাইজারটাও কিন্তু খুব উপকারী, এটা দিয়ে যেহেতু ঠান্ডা ভাবটা বেরোয়, সেক্ষেত্রে বাচ্চার গা জ্বলে যাওয়ার কোনো প্রবলেম হবে না, এটাতেও বাচ্চার শ্বাসনালীগুলো কিন্তু অনেক ক্লিয়ার হয়ে যায়। নেক্সট আসি বাচ্চাদের খাওয়া দাওয়া। এই সময় বাচ্চাকে ঘন ঘন ব্রেস্ট ফিড করান, বা যে কোনো যদি আপনি মানে 0 থেকে 6 মাসের বাচ্চা হলে তো আপনি ব্রেস্ট ফিড করাচ্ছেনই, ঘন ঘন ব্রেস্ট ফিড করান, আগের থেকে অনেকটা বেশি। আর যদি আপনার বাচ্চার বয়স মানে 6 মাসেরও বেশি হয়ে যায়, মানে বাচ্চা বাইরের খাবার খেতে শুরু করেছে, সেক্ষেত্রে বাচ্চাকে যে কোনো খাবারই একটু উষ্ণ গরম খাওয়ানোর চেষ্টা করুন, তাহলে দেখবেন বাচ্চা কিন্তু অনেক উপকার পাবে। আরেকটা জিনিস যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু খুবই উপকার পাবেন। আপনারা একটা গরম কড়াইয়ে
রসুন এবং জোয়ান, এই দুটো জিনিস মানে 2 কচি রসুন আর একটুখানি মতো জোয়ান দিয়ে ওটাকে গরম করে নেবেন। গরম করে ওটা একটা পুটলি বানাবেন। ওটার একটা পুটলি বানিয়ে ওটা বাচ্চা যেখানে ঘুমায় বাচ্চার বালিশের নিচে বা বাচ্চার আশেপাশে এক জায়গায় রেখে দেবেন। দেখবেন ওই মানে যেই স্মেলটা আসে ওই স্মেলটাতেও কিন্তু বাচ্চার নাক বা গলা এগুলো কিন্তু হালকা হয়ে যায়। প্রথমেই আমি একটা কড়াই গরম করে তার মধ্যে খানিকটা জোয়ান দিয়ে দিচ্ছি। জোয়ানটা দেওয়ার পরে এখানে আমি 2 কুচি মতো রসুন দিয়ে দিলাম। এটা খানিকক্ষণ নাড়াচাড়া করে যখন এটা দিয়ে একটা স্মেল বেরোতে শুরু করবে, ভাজা হয়ে যাওয়া, তখন একটা সাদা কাপড়ের পুঁটলি তৈরি করে নিলাম। এবার এই পুঁটলিটা আমি বাচ্চার আশেপাশে রেখে দেবো। 1 থেকে 2 বছর বয়সী বাচ্চাদের ক্ষেত্রে আপনারা কি কি হোম রেমেডিজ অ্যাপ্লাই করতে পারেন? প্রথমেই যেটা আপনারা করবেন, বাচ্চা সকালে ঘুম থেকে উঠলে বাচ্চাকে একটু উষ্ণ গরম জল খাইয়ে দিন। ইভেন এই সময় চেষ্টা করুন বাচ্চাকে বেশিরভাগ টাইমই উষ্ণ গরম জল খাওয়াতে। ঠান্ডা যে কোনো জিনিসই কিন্তু এই টাইমে অ্যাভয়েড করুন। এছাড়া বাচ্চাকে মধুর সাথে একটুখানি আদার রস, একটা গোলমরিচের গুঁড়ো, একটুখানি তুলসী পাতা, এগুলো কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারেন সকালে এবং বিকালে। এছাড়া বাচ্চাকে এই সময় বিভিন্ন গরম খাবার খাওয়ান, মানে মুসুর ডাল আর টমেটো দিয়ে স্যুপ বানিয়ে বাচ্চাকে খাওয়ান, বাচ্চাকে চিকেন স্টু বানিয়ে খাওয়ান। এই রকম বিভিন্ন মানে গরম খাবার বাচ্চাকে এই টাইমে খাওয়ানোর চেষ্টা করবেন। নেক্সট একটা জিনিস বলি, যেটা হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেল গরম করে তার মধ্যে একটুখানি জোয়ান এবং 2টো রসুনের কোয়া, 2-3টে মতো রসুনের কোয়া দিয়ে ওটাকে একটুখানি গরম করে নিন। গরম করে ওটাকে ঠান্ডা হয়ে যাওয়ার পর ওটাকে একটা কোটোর মধ্যে রেখে দেবেন। আর বাচ্চাকে দিনে রাতে মানে দুপুরবেলা বাচ্চা যখন ঘুমাবে এবং রাত্রেবেলা বাচ্চা যখন ঘুমাবে তখন বাচ্চার হাতের তলায়, পায়ের তলায়, বুকে, পিঠে এগুলো কিন্তু মালিশ করে দেবেন। তাহলে দেখবেন বাচ্চার কিন্তু অনেক উপকার হবে। এবার অনেক সময় কি হয়, অনেক বাচ্চাদের সর্ষের তেলটা শ্যুট করে না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে জায়ফল, আপনারা যে বাজারে জায়ফল কিনতে পাওয়া যায় ওই জায়ফল কিনে নেবেন, দিয়ে ওটাকে ঘষলে দেখবেন ওটার একটা পেস্ট বেরোয়, মানে চন্দন যেরকম ঘষলে পেস্ট বেরোয় সেরকম একটা পেস্ট বেরোয়। ওটা আপনারা বাচ্চার হাতের তলায় এবং পায়ের তলায়, মানে হাতের তালুতে আর পায়ের তালুতে ওটা অ্যাপ্লাই করে দেবেন। ওটাও কিন্তু বেশ উপকার দেয়। যেসব বাচ্চাদের সর্ষের তেল শ্যুট করে না সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন। কড়াইয়ের মধ্যে খানিকটা তেল ঢেলে তেলটাকে গরম করে নিতে হবে। সর্ষের তেল দিয়েছিলাম, তারপরে 2-3 কুচি মতো রসুনের মধ্যে দিয়ে দিলাম। রসুনটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে খানিকটা জোয়ানও দিয়ে দিলাম। এগুলোকে ভেজে আমরা একটা কৌটোর মধ্যে রেখে দেবো বাচ্চার গায়ে মালিশ করার জন্য। এছাড়াও আপনারা বাচ্চাদের সকালে জিরে ভেজানো জল খাওয়াতে পারেন। জিরে ভেজানো জলটাও অনেক উপকার দেয়। বা মধু, লেবু দেওয়া যে জল, উষ্ণ জলের মধ্যে, উষ্ণ গরম জলের মধ্যে লেবু এবং মধু দিয়েও আপনারা খাওয়াতে পারেন। এটাও কিন্তু অনেক উপকার দেবে। অথবা যদি আপনারা জল না খাওয়াচ্ছেন সেক্ষেত্রে মধুর মধ্যে একটুখানি আদার রস আর 1টা বা 2টো গোলমরিচের গুঁড়ো মধুর মধ্যে মিশিয়ে বাচ্চাকে খাইয়ে দেন দুবেলা। তাহলে দেখবেন বাচ্চার গলায় অনেকটা আরাম পাবে, সর্দি কাশি সব কিছু কিন্তু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তো এগুলো কিন্তু আপনারা 2 থেকে 3 দিন, ম্যাক্সিমাম 3 দিন আপনারা কিন্তু এগুলো অ্যাপ্লাই করবেন। তারপরে যদি দেখছেন যে না কোনো রকম কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না বা কোনো উপকার পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডক্টরের কাছে যান। যেটা আমি বারবার বলছি, অবশ্যই ডক্টরের কাছে যান, ডক্টরের পরামর্শ নিন এবং ডক্টরের প্রেসক্রাইব করা মেডিসিনই কিন্তু বাচ্চাকে দিন। আশা করি আজকের ভিডিওটা অনেক হেল্পফুল ছিল। এটা কিন্তু সারা বছর ছোট বাচ্চাদের ক্ষেত্রে কাজে লাগে। যখনই বাচ্চাদের শরীর খারাপ হোক, সর্দি কাশি হোক, আপনারা কিন্তু এগুলো অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর যারা প্রথমবারের মতো আমার চ্যানেলে আজকে এসেছেন, আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিন, যাতে আমার দেওয়া যে কোনো ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়।